পবিত্র রমজান মাসের আজকে ২৩তম রোজা। সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমার এই কিচেন র্যাকটা পরিষ্কার করে আজকে মনের মতো গুছিয়ে নিব। তো কিভাবে আমি পরিষ্কার করি আর কিভাবে পরিষ্কার করলে খুব সহজে আরএফএলের কিচেন র্যাকগুলো পরিষ্কার করা যায়, সেই ব্লগটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরোটা ব্লগ আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে পুরোটা ভিডিওতে আপনারা আমার সাথেই থেকে যাবেন। আমার কিচেন র্যাকটা যেহেতু লাল আর সাদা, তো সাদা সাইডটা কিন্তু একটু বেশি ময়লা ময়লা হয়, তবে যদি সুন্দর করে পরিষ্কার করা যায় তাহলে সাদার কারণে কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগে। আমি যেহেতু থালাবাটি ধুয়ে সাথে সাথে আমার কিচেন র্যাকটা রাখি, কারণ আমার কিচেন র্যাকে দুইটা ট্রে, তো থালাবাটি ধুয়ে সাথে সাথে রাখলে কিন্তু পানিটা ট্রেতে জমে যায়, এরপর আমি সময় সুযোগ বুঝে পানিটা ফেলে দিই। এই জন্য কিন্তু পানিটা জমেও একটু ময়লা হয়, তাছাড়া ধুলো পড়েও কিন্তু আমার কিচেন র্যাকটা বেশ ময়লা হয়েছে। আর এই কিচেন র্যাকটা মাসে আমি একবার করে ধুই, আবার অনেক সময় মাসে দুইবার ধুই, মানে 15 দিনে একবার এরকম করে ধুই। তো কিচেন র্যাকটা পরিষ্কার করব, এজন্য র্যাকের মধ্যে যেসব থালবাটি চামচ এগুলো আছে এগুলো আমি সরিয়ে নিচ্ছি এক এক করে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার কিচেন র্যাকটা কিন্তু বেশ ভালোই ময়লা হয়েছে। আসলে থালাবাটি যেহেতু সবসময় থাকে, সবসময় কিন্তু ভিতরের দিকে মোছা যায় না, বাহিরের দিকটা কিন্তু আমি প্রতিদিনই রেগুলার মুছে রাখি। তো মুছে রাখলেও কিন্তু 15 দিন পর পর বা মাসে একবার এই র্যাকগুলো পরিষ্কার করতে হয়, না হলে কিন্তু র্যাকগুলোর কালার নষ্ট হয়ে যায় আর দেখতেও কিন্তু ভালো লাগে না। ভিডিওর শুরুতে অনেক কথা বললাম, তো আমার প্রিয় প্রিয় ভাইয়া ও আপুরা যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আর যারা এই প্রথম আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যাবেন। আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমার প্রিয় প্রিয় আপুদের ঘরেও কিন্তু এই র্যাকগুলো আছে। আমি যখন ভিডিও দেখি তখন দেখতে পাই আসলে এই র্যাকগুলো এখন কিন্তু সবার ঘরেই কম বেশি একটা দুইটা আছে। তো আমার ফ্ল্যাটে যদি একটু জায়গা বেশি থাকতো তাহলে আমি আরও দু একটা কিনে রাখতাম। আসলে এই র্যাকগুলো অনেক উপকারী, অনেক কিছু রাখা যায় এই র্যাকগুলোর মধ্যে। আর আমার এই র্যাকটা মাশাল্লাহ অনেক বড়, আমি একটু বড় দেখেই কিনেছি। আর র্যাকগুলোর মধ্যে দুইটা ট্রে, উপরে একটা ট্রে আছে আর মাঝের তাকে একটা ট্রে আছে। এই দুইটা ট্রে থাকার কারণে আমি যখন থালাবাটি ওয়াশ করে এই র্যাকটা রাখি তখন কিন্তু শুকনো যে থালাবাটিগুলো নিচে থাকে সেইগুলোর উপরে আর পানি পড়ে না, এতে করে কিন্তু থালাবাটিগুলো ভালো থাকে। আর এই তো দেখেন র্যাকটা কিন্তু আমি ওয়াশরুমে নিয়ে এসেছি, এখন একটা পাইপ দিয়ে পুরো র্যাকটা ভিজিয়ে নিচ্ছি। র্যাকটার মধ্যে যে এক্সট্রা ধুলোগুলো আছে হালকা, সেগুলো কিন্তু এই পানি দেওয়ার কারণে এমনিতেই ধুয়ে যাবে। আর যে ময়লাগুলো একটু বেশি, মানে একটু তেল চিটচিটে যেহেতু রান্নাঘরে থাকে, সেগুলো কিন্তু আমাকে একটু ঘষে ঘষে উঠিয়ে নিতে হবে। উপরে তাক দুইটাই কিন্তু একটু বেশি ময়লা হয়েছে যেহেতু এখানে ভিজা থালবাটি রাখি। আর নিচের তাকগুলোতে কিন্তু আমি র্যাক্সিন বিছিয়ে রেখেছি, এই জন্য তাকগুলোতে কিন্তু বেশি একটা ময়লা হয়নি। তো র্যাক্সিন সহকারে কিন্তু এখন আমি পুরো র্যাকটা ভিজিয়ে নিচ্ছি। এভাবে পাইপের সাহায্যে পানি দিয়ে ভিজিয়ে নিয়ে বা মগ দিয়ে, যেটা গোসল করার মগ, সেটা দিয়ে যদি এভাবে র্যাকটা কিছুক্ষণ ভিজিয়ে রাখা হয়, এরপরে যদি ওয়াশ করা হয় তাহলে কিন্তু র্যাকটা ধুতেও খুব সহজ হবে আর খুব তাড়াতাড়ি কিন্তু র্যাকটা ধুয়ে নেওয়া যাবে। আর এমনিতে র্যাকটা কিন্তু অনেক বড়, ধুইতে একটু সময় লাগারই কথা, আর একটু বুদ্ধি করলে কিন্তু সময়টাও কম লাগে আর র্যাকটাও খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। র্যাকটা পরিষ্কার করার জন্য প্রথম স্টেপ হচ্ছে র্যাকটা আমি ভিজিয়ে নিলাম, দ্বিতীয় স্টেপ হচ্ছে এখানে আমি ভিম লিকুইড বা গ্লিটার যেটা বলেন সেটা নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে এখানে থালাবাটি মাজার যে মাজনিগুলো আছে, এই একটা মাজনি নিয়ে এখন পুরো আরএফএলের কিচেন র্যাকটা আমি ঘষে ঘষে ওয়াশ করে নিব। থালাবাটি আমরা যেভাবে মাজি ঠিক সেভাবে পুরো র্যাকটাকে আগে আমি সুন্দর করে ঘষে ঘষে মেজে নিব, এরপর ওই পাইপের পানি দিয়ে পুরো র্যাকটা আমি ধুয়ে নিব। দেখবেন খুব সহজেই কিন্তু র্যাকটা পরিষ্কার হয়ে যাবে। আর এই র্যাকটা পরিষ্কার থাকলে রান্নাঘরে কিন্তু প্রায় অর্ধেক জিনিসই এটার মধ্যে থাকে, আর রান্নাঘরটা খুবই সুন্দর লাগে আর পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। আর পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘরে কিন্তু রান্না করতে খুব ভালো লাগে। আর আমার প্রিয় প্রিয় আপুরাও দেখি অনেক সুন্দর করে রান্নাঘর পরিপাটি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে। আমার আপুরা কিন্তু অনেক সুন্দর করে কাজ করে। আমার আপুদের ভিডিওগুলা যখন দেখি তখন দেখি খুবই ভালো লাগে আমার।
রমজান মাস যেহেতু একদম শেষের পথে, আজকে 23তম রমজান, আমরা কিন্তু এখনও ঈদের মার্কেট করতে যাইনি বললেও ভুল হবে। কিছু কিছু কেনাকাটা করেছি, মানে বাসায় পরার কিছু ড্রেস কিনে সেগুলো টেইলারে বানাতে দিয়ে দিয়েছি। আর মুদাসিরের জন্য কিছু টুকটাক বাসায় পরার জিনিস কেনাকাটা করেছি। তবে ঈদের যে কেনাকাটাটা, মানে ঈদের দিন আমরা যে পোশাকটা পরবো, সেই কেনাকাটা করতে মুদাসিরের বাবা আমাদের শনিবার মার্কেটে নিয়ে যাবে। ইনশাআল্লাহ আমরা শনিবার যাব। এরই মধ্যে আমার প্রিয় প্রিয় আপুরা কিন্তু অলরেডি সবাই মার্কেট করে ফেলেছে। আমি যতটুকু জানি অনেকেই কিন্তু মার্কেট করে নিয়েছে। অনেক আপুদের ভিডিও বা ব্লগ যখন দেখছি যে আপুরা মার্কেট করে নিয়েছে, আসলে ঈদের আগে মার্কেট দেখা আর এক একজনের পোশাক দেখা, আসলে এটা একটা অন্যরকম আনন্দ। সত্যি অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। ছোটোবেলা কিন্তু এই ভালো লাগাটা খুব কাজ করতো। মানে বন্ধুরা যে ড্রেসগুলো কিনতো, প্রতিবেশী যে বন্ধুরা আছে, তো তাদের ড্রেসগুলো কিন্তু দেখতে যেতাম আর নিজের ড্রেসটা লুকিয়ে রাখতাম, এগুলো করতাম। ঈদের ড্রেস লুকিয়ে রেখে বলতাম এখনও মার্কেট করিনি, চান রাতের দিন আমার মার্কেট করে নিয়ে আসবে। তো এটা মনে পড়ে এখন বেশ আনন্দ লাগে। আসলে ছোটোবেলার যে আনন্দ, সেই আনন্দ কিন্তু আর ফিরে আসবে না। তাই বলে এখন যে আনন্দ নেই তা কিন্তু না, এখন কিন্তু আরও অন্যরকম একটা আনন্দ। যেমন সন্তান, স্বামী, এদেরকে নিয়ে যে আনন্দটা, এটা কিন্তু এখন যে ফিলিংস কাজ করে, সেই ফিলিংসটা কিন্তু ছোটোবেলায় কাজ করতো না। এটাই আসল কথা। ছোটোবেলার ফিলিংস ছোটোবেলার মতোই, বড় হয়ে যে ফিলিংসটা হয় সেটা কিন্তু বড় হয়েই পাওয়া যায়। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ঘষে ঘষে পুরো আরএফএলের কিচেন র্যাকটা পরিষ্কার করে নিয়েছি। এখন এই তো দেখেন কতটা চকচকে হয়েছে। পাইপ দিয়ে পানি দিয়ে দিচ্ছি। আর পাইপ দিয়ে পানি দিলে আমার কাছে মনে হয় অনেক সহজ। আর আমি সব সময় ওয়াশরুমে এনেই কিন্তু এই কিচেন র্যাকটা পরিষ্কার করি। এতে করে কিন্তু পানিটা আর অন্যদিকে সরে যাওয়ার কোনো স্কোপ থাকে না। এই তো তো দেখতেই পেলেন আমি কত সহজে কিচেন র্যাকটা পরিষ্কার করে নিলাম। আর কিচেন র্যাকটা পরিষ্কার করে আমি বারান্দায় নিয়ে এসেছি। বারান্দায় যেহেতু সারাক্ষণ রোদ থাকে, এখানে রোদ আছে, তো কিচেন র্যাকটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই তো আপনারা দেখতেই পাচ্ছেন কিচেন র্যাকটা কেমন পরিষ্কার হয়েছে। এই সাদা জিনিসের একটা প্লাস পয়েন্ট কি, এগুলো ময়লা হলে যেমন তাড়াতাড়ি ময়লা হয়, এগুলো ওয়াশ করলে এরপর দেখতে কিন্তু খুবই ভালো লাগে। তো কিচেন র্যাকটা এখানে রেখে এরপর আমি গোসল করতে চলে গিয়েছি, কারণ মুদাসির কিন্তু কিচেন র্যাক ধোয়ার সময় অলরেডি সে পাইপের পানি দিয়ে ভিজেছে। তো সে ভিজেছে, তাকে গোসল করিয়ে আমি গোসল করে এরপর নামাজ পড়ে নিয়েছি। নামাজ পড়ে এরপর কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার চলে আসলাম কিচেনের এই কিচেন র্যাকটা বারান্দা থেকে নিয়ে এসেছি। এখন কিচেন র্যাকটা আমি গুছিয়ে নিব। আর কিচেন র্যাক গুছিয়ে নিতে নিতে কিন্তু আবার সেহরি ইফতারি তৈরি করারও সময় হয়ে যাবে। যদিও আজকে হয়তো সেহরি ইফতারি অত রান্না আপনাদের সাথে শেয়ার করার সুযোগ পাবো না, তো যতটুক পারি শেয়ার করব। এই তো এখানে প্রথমে আমি যে র্যাকসিনগুলো ধুয়ে রেখেছিলাম, র্যাকসিনগুলো নিচের তাকগুলোতে বিছিয়ে দিলাম। আর র্যাকের মধ্যে যে স্পুন হোল্ডারটা আছে, সেখানে আমি বড় স্পুনগুলো আগে রেখে দিলাম, যে এই স্পুনগুলো কিন্তু আমার রেগুলার প্রয়োজন হয়, সেগুলোই কিন্তু আমি র্যাকের মধ্যে রাখি। আর ছোটো যে স্পুনগুলো আছে, এগুলো আমি নিচের স্পুন হোল্ডারটায় রাখলাম। আর এই তো এখানে আমার রেগুলার যে ট্রেগুলো আমি ব্যবহার করি, সেইগুলো রেখে দিলাম। আমরা গৃহিণীরা যদি রান্নাঘরে জায়গা কম না থাকতো, তাহলে কিন্তু রান্নাঘরে জিনিস কিনে কিনে রান্নাঘরে আরও বোঝাই করে ফেলতাম। যাই বলেন, রান্নাঘরে জিনিস দেখলে কিন্তু সবসময় কিনতে ইচ্ছে করে, আর এভাবেই কিন্তু জিনিসপত্র অনেক বেড়ে যায়। আর রান্নাঘরে জিনিস কেনাকাটা করতে শুধু আমি একা না, আমার প্রিয় প্রিয় আপুরাও দেখি রান্নাঘরে জিনিসপত্র কিনতে খুব পছন্দ করে। আসলে এটা হচ্ছে মেয়েদের শখ, যারা গৃহিণী। বিয়ের আগে আমরা কিন্তু যখন শখের সাজগোজের জিনিস কিনতে পছন্দ করতাম, কিন্তু বিয়ের পর আমরা কিন্তু সংসারের জিনিস কিনতে বেশি পছন্দ করি। আমি তো অবশ্যই করি, আর আমার আপুরাও দেখি তাই করে। আর এই তো উপরের তাকটা গুছিয়ে এখন নিচের তাকটা আমি গুছিয়ে নিলাম। নিচের এই তাকটার মধ্যে আমি অর্ধেকটা তাকে প্লেট রাখবো, আর অর্ধেকটা তাক আমি একটু ফাঁকা রাখি, কারণ সারাদিন মুদাসিরকে এটা ওটা তৈরি করে দিলে থালাবাটি যে ময়লা হয়, সেই থালাবাটিগুলা আমি যে ফাঁকা জায়গাটা আছে সেখানে ওয়াশ করে রেখে দেই। এই তো এক এক করে আমি গুছিয়ে নিচ্ছি তাকগুলো।
তো এভাবে যারা নতুন গৃহিণী আছেন চাইলে কিন্তু শর্টকাট করে কিচেন র্যাকগুলো গুছিয়ে নিতে পারেন। আমি আহামরি কোনো এক্সট্রা জিনিস দিয়ে কিন্তু কিচেন র্যাকটা গুছিয়ে নিচ্ছি না। আমি রেগুলার যে জিনিসগুলো ব্যবহার করি আমার রান্নার কাজে বা আমার খাবার দাবার সার্ভ করার জন্য, সেই সব জিনিস দিয়েই কিন্তু আমার কিচেন র্যাকটা গুছিয়ে নিচ্ছি। আর এই সব জিনিসগুলো কিন্তু আমার প্রতিনিয়তই প্রয়োজন হয় কাজে। আর এই তো উপরে এক সাইডে আমি বাটিগুলো রেখেছি, কাপ রেখেছি। তো যেভাবে যেভাবে রেখেছি আপনাদের কিন্তু দেখিয়ে দিলাম। ঝটপট করে কিচেন র্যাকটা ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে এরপর কিচেন র্যাকটা আমি গুছিয়ে নিলাম। আমার কিচেন র্যাক পরিষ্কার করা এবং আমার কিচেন র্যাক গুছিয়ে নেওয়া আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না প্রিয় প্রিয় আপু ও ভাইয়ারা। 3 নম্বর যে তাকটা আছে সেখানে আমি কিছু বোল, বাটি আর কয়েকটা পাতিল রেখেছি। আর একদম শেষে আমার রেগুলার যে ঢাকনাগুলো প্রয়োজন হয় সেই ঢাকনাগুলো রেখেছি। আর এই তো, আর অনেক কিছুই কিন্তু এখানে রাখা যায়নি, আবার অন্য র্যাকে রেখেছি। আর এই তো আমার র্যাক গোছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এক নজরে পুরো র্যাক গোছানোটা আপনাদের সাথে এখন শেয়ার করব। সবার উপরে তাকে আমি এভাবে গুছিয়ে রেখেছি। তো একটা আর্টিফিশিয়াল ফুল রেখেছি একটু সৌন্দর্যের জন্য। কিচেন র্যাক গুছিয়ে এরপর অফ ক্যামেরা আমি ডাটা আর আলু কেটে নিয়েছি। তো ডাটা বেছে নিয়েছি। এখানে মুদাসির বাবা সকালে শিং মাছ এনেছিল, সেটা কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অফ ক্যামেরায় এই কাজগুলো করেছি। তো এখন আমি আলু আর ডাটা দিয়ে শিং মাছের ঝোল রান্না করব। তো এভাবে আলু আর ডাটা দিয়ে শিং মাছ রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যদি হয় টাটকা শিং মাছগুলো একদম লাফাচ্ছিল, তাহলে তো কোনো কথাই নেই, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো কিছুক্ষণ কষিয়ে এরপর আমি শিং মাছটাকে রান্না করে নিব। তো ইফতারি হয়তো আজকে আর শেয়ার করতে পারবো না, কারণ ইফতারি আইটেম শেয়ার করতে গেলে ভিডিও আরও লং হয়ে যাবে। আজকে আমাদের সেহরি মেনু হচ্ছে ডাটা আলু দিয়ে শিং মাছের ঝোল। টাটকা শিং মাছের ঝোল খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এই তো ডাটা আলু দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। এভাবে আমি শিং মাছটা রান্না করে নিব। তো ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরাও আপনাদের জন্য অনেক অনেক দোয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।